ভিডিওর মধ্যে আসে না, সামনে সামনে হচ্ছে না আলো। ভিডিও করা লাগে হ্যাঁ প্রথম জায়গায় ভিডিও করা হয় না, আমি দেখালাম না, দেখা করে দিলাম রাস্তা বুঝতে এই রাস্তায় ম্যাপ করবো। ছোটো করছে মনে হয় তাহলে হ্যাঁ ষোলো করছে তাহলে আশপাশে হবে না। রাস্তা ভিডিও করছে রাস্তা মাঝখানে আসে মাঝখানে আসে রাস্তা না এলা কখন বলে করবে রাস্তা থেকে ধরে থাকলে এই জায়গায় চেষ্টা করে ধরে থাকলে ভালো। হ্যাঁ কেবল পাকা রাস্তা শেষ বার আছে, আর যাবি না ওরকম খারাপ হবে। খারাপ তো কয়েকবার হলো। আমার কি দেখাচ্ছে নাকি চাংড়া ও বড় না আমার চাংড়া কি ভালো চাংড়া দেওয়া ভালো এটা রাস্তার বই না মানে স্যার